রমজান স্পেশাল ইফতারিতে আজ বানিয়ে দেখাবো অ্যারাবিয়ান স্টাইলে চিকেন শর্মা। এটা ঘরে খুব কম খরচেই বানানো যায়। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। ইফতারিতে আপনি এই শর্মা বানিয়ে দিলে পরিবারের সবাই খুশি হয়ে যাবে। আমরা বাহিরের রেস্টুরেন্ট থেকে অনেক টাকা খরচ করে এই শর্মা কিনে থাকি। যদি ঘরেই বানানো যায় তাহলে বাহির থেকে কেনার দরকার কি? তাহলে চলেন শুরু করি। এখানে চিকেন শর্মা বানানোর জন্য আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি পাতলা পাতলা করে কেটে। এখানে চিকেন ছিল আমার 350 গ্রাম। এখন চিকেনের মধ্যে আমি আদা দিয়ে দিব হাফ চা চামচ, রসুন দিয়ে দিব হাফ চা চামচ, লবণ দিয়ে দিব স্বাদ মতন, আর দিয়ে দিব তান্দুরি মশলা 2 টেবিল চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, লেবুর রস 1 চা চামচ, টক দই 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। এখন এগুলো ভালো করে হাত দিয়ে আমি মেখে নিব যাতে চিকেনের গায়ে সব মশলা লেগে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনার রেস্টে না রাখলেও চলে। আমি 10 মিনিটের জন্য রাখলাম। আর এই 10 মিনিটের মধ্যে আমি একটি সস বানিয়ে নিব, যেটা শর্মার যে বেসিক সস হয় সেই সসটি। এর জন্য নিয়ে নিলাম আমি টক দই 2 টেবিল চামচ, মায়োনেজ 2 টেবিল চামচ, এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল 1 টেবিল চামচ, সাদা তেল 1 টেবিল চামচ, আর অরগানো হাফ চা চামচ। এটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। রসুন দিয়ে দিলাম 2 কোয়া, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ এবং সুইট চিলি সস 1 টেবিল চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দিব। এখন আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাবে যে শর্মার যে স্পেশাল মজাদার সস। এই সসটা খেতে অসম্ভব মজা। যে কোনো আইটেম দিয়ে এই সসটা আপনি বাচ্চাদের খেতে দিতে পারেন। যে কোনো চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, এমনকি সালাতেও এই সসটা ইউজ করা যায়। যাক, সস আমার রেডি হয়ে গেছে। এখন আমি চিকেন ভাজতে যাব। এখানে আমি কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। আর যে এক্সট্রা মশলা ছিল সেটা আমি পরে ইউজ করব। 2 মিনিট পর পর চিকেনগুলো আমি উল্টিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে যে এক্সট্রা মশলা ছিল তার মধ্যে আমি একটু পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রান্না করব। 10 মিনিট পর চিকেনগুলো আমি উল্টিয়ে দিব। পানি আমার এখনও রয়ে গেছে। এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিটের জন্য রান্না করব। 5 মিনিট পর চিকেনগুলো আমি আবার উল্টিয়ে দিলাম। এখন মশলাগুলো চিকেনের গায়ে আমি লাগিয়ে দিব। চিকেন আমার সম্পূর্ণরূপে হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামানোর পর আমি চিকেনটা একটু ঠান্ডা করে নেব। এদিকে প্যানে আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়ে ক্যাপসিকাম ভেজে নেব। এখানে 1 কাপ পরিমাণ ক্যাপসিকাম ছিল, আমি জুলিয়ান শেপে কেটে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে হালকা ভেজে নিব। 1-2 মিনিট সময় নিয়ে আমি ভেজে নামিয়ে ফেলবো। এদিকে আমি একটি বাটিতে সালাদ পাতা নিয়ে নিলাম 1 কাপ, শসা জুলিয়ান কাট করে নিয়েছি 1 কাপ, টমেটো জুলিয়ান কাট করে নিয়েছি 1 কাপ, আর ক্যাপসিকাম যে ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এর মধ্যে দিয়ে আমি সব কিছু একত্রে মিশিয়ে নিব। আমি একটু বেশি করেই করেছি কারণ এটা সুদা খেতেও ভাল লাগে। আচ্ছা, এখন এক সাইডে রেখে আমি চিকেনগুলো জুলিয়ান কাটে কেটে নিব। একটু লম্বা লম্বা করে কেটে নিতেছি। দেখেই বুঝতে পারতেছেন যে আমি কিভাবে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এক সাইডে রেখে আমি এখানে একটি রুটি নিয়ে নিলাম। এই রুটিটা রেডিমেড কিনতেই পাওয়া যায়। এখন আমি এর মধ্যে সস দিয়ে দিলাম। রুটির মাঝখানে আমি সসটা লাগিয়ে নিব। প্রথমে আমি এর মধ্যে চিকেন দিয়ে দিব। এরপর দিয়ে দিব সেই মিক্স করা সালাদ। উপরে আবার চিকেন দিয়ে দিব। এরপরে আবার সস দিয়ে দিব।
এখন ভাঁজ করে নিব। দুই পাশ থেকে রুটি এনে সাইডে দিয়ে রোলের মতন গোল করে ভাঁজ করে নিব। বাস রেডি হয়ে গেল। আপনাদের বোঝানোর জন্য আরেকটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি সস দিয়ে দিলাম রুটির মাঝখানে। সস দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চিকেন, তারপর মিক্স সালাদ, এরপরে দিয়ে দিলাম আবার চিকেন, তারপরে সস। এখন রুটিটা আমি দুই সাইড থেকে ভাঁজ করে পরে এক সাইড থেকে করে দিয়ে রোলের মতন করে নেব। বাস রেডি হয়ে গেল। এখন আমি এগুলো ভাজতে যাব। এর জন্য আমি একটি গ্রিল প্যান নিয়ে নিলাম। গ্রিল প্যানের গরম হয়ে গেলে আমি এর উপর দিয়ে দিব। এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, চতুর্দিক ভেজে নিব। দেখেন কি সুন্দর গ্রিলের একটি দাগ হয়ে গেছে। আমি চতুর্দিকে রুটিটা ভেজে নিলাম। এখন নামিয়ে ফেলবো। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার। আর এটা বাচ্চাদের তো অনেক ফেভারিট একটি খাবার। শুধু বাচ্চা নয়, বড়দেরই অনেক পছন্দের একটি খাবার। আমারও অনেক পছন্দের একটি খাবার এই শর্মা। আমি মাঝে মধ্যে ঘরে বানিয়ে থাকি। আশা করি আজকের রেসিপিটি সকলের ভালো লেগেছে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।